হ্যালো দোস্ত, তো সকাল সকাল উঠে ব্রাশ করতে করতে দেখি যে আবহাওয়ার অবস্থা খুবই বাজে। তারপর দেখতে পাই আজ পুকুরে মাছ ধরানো হয়েছিল, সেই জন্য কিছু মাছ বাড়িতে নিয়ে চলে আসা হয়েছিল এবং বাকিগুলো বাজারে বিক্রি করে দেওয়া হয়েছিল। তো আজকে আমাদের পুকুরে মাছ ধরেছিল, এটা হচ্ছে সব থেকে ছোট মাছ, ছোট সাইজের মাছ এটা। তারপরে চলে আসি মিডিয়াম সাইজের মাছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের মাছ। আর আছে তোমার একদম বড় সাইজের মাছ আছে, এই দেখো সব থেকে বড় সাইজের মাছ, এটা সব থেকে বড় সাইজের মাছ, কত বড় দেখো।